আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রায়শই সর্দি কাশিতে ভুগে থাকেন। এরকম মানুষজনের একদিকে যেমন অ্যালার্জি প্রবণতা আছে, অর্থাৎ তাদের সব কিছুতেই অ্যালার্জি হয়, ধুলো ধোয়া ফুলের রেণু যেটাই হোক না কেন। আবার অন্যদিকে একটুতেই ঠান্ডা বা গরম লেগে যায়। এই জাতীয় সমস্যাগুলো যাদের মধ্যে বেশি বিদ্যমান, তারা প্রায় সময় সর্দি কাশিতে ভুগে থাকেন। দেখা যায় যখনই একটু ঠান্ডা কিংবা গরম পড়লো বা সিজন চেঞ্জ হলো, দেখবেন এদের হাঁচি কাশি শুরু হয়ে যায়। এদের নাক দিয়ে পানি বের হয়, অ্যালার্জির সমস্যা হতে দেখা যায় হাঁচি আসে, গলা খুসখুস করে, কাশি হয়। কখনো কখনো গলায় টনসিলাইটিস, ফ্যারিনজাইটিস, গলায় সর্দি লেগে থাকা বা জমে থাকার মতো অনুভূতি জাগায়। এটিকে সাধারণত পোস্ট নাজাল ড্রিপ বলা হয়ে থাকে। অনেক সময় এই সমস্যা বেড়ে গেলে সর্দি বুকের দিকে বা চেস্টের দিকে চলে যায়, অর্থাৎ বুকে কফ জমে যায় এবং ক্রমাগত কাশি চলতে থাকে। যাদের কফ বুকের দিকে না জমে বা বুকের দিকে না থেকে গলায় থাকে, এদের শুকনো খুসখুসে কাশি বা খক খক এই জাতীয় কাশি হয়ে থাকে। এইরকম সিচুয়েশনে আপনারা করেন কি? আপনারা ওষুধ খেয়ে থাকেন, অ্যান্টিবায়োটিক এবং অ্যালার্জির ওষুধ নিয়ে থাকেন। বাজারে মন্টেলিকাস্ট, ফেক্সোফেনাডিন বা আরও যেসব অ্যান্টি অ্যালার্জির ওষুধ আছে, সেগুলোর কোনো একটা খেয়ে থাকেন। এতে আপনাদের সমস্যা সাময়িকভাবে কিছুটা হয়তো কমে যায়, কিন্তু কিছু রোগী আছে যাদের ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা আছে অথবা ঠান্ডা বা গরম লেগে যাওয়ার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে ক্রনিক এই সমস্যাগুলো লেগেই থাকে, অর্থাৎ সর্দি কাশি এদের লেগেই থাকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি কিছু খাবার বা হোমমেড রেমেডি নিয়ে আলাপ করব। এই খাবার বা হোম রেমেডিগুলি আপনার খতরনাক সর্দি বা কাশি দূর করতে ব্যাপকভাবে সাহায্য করবে। যেমন নাক দিয়ে পানি পড়া, শ্লেষ্মা বের হওয়া, অ্যালার্জি প্রবণতা, ঘন ঘন সাইনোসাইটিস হওয়া, গলায় একটা খুসখুসে ভাব, গলায় কফ জমে যাওয়া, অর্থাৎ পোস্ট নাজাল ড্রিপ সমস্যায় পড়লে এই রেমেডিগুলো আপনাকে বেশ সাহায্য করবে। যেটা অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায়, তারা সাধারণত ঘন ঘন গলা খাকার দিয়ে থাকেন, অর্থাৎ গলায় কফ বা সর্দি পরিষ্কার করতেই তারা এমনটা করে থাকেন। আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে তাদের বুকে কফ ক্রমাগত জমে থাকে এবং এই কফটা তাদের পরিষ্কার হয় না। এই ক্ষেত্রে এই রোগীগুলো ঘন ঘন কাশতে থাকেন এবং তাদের একজাতীয় কফ পড়তেই থাকে। এই সমস্ত সিচুয়েশনে আজকে আমি এমন কিছু খাবার দাবার নিয়ে আলাপ করব যেগুলো অত্যন্ত প্রয়োজনীয়। ওষুধে যখন এই সমস্ত সমস্যাগুলো পরিপূর্ণভাবে আরোগ্য হচ্ছে না, সেই সমস্ত ক্ষেত্রে ঘরোয়া এই সমস্ত যে খাবার দাবারগুলো আছে, সেগুলো নিয়মিত ঠিকঠাক প্রয়োগ করে দেখুন। আপনাদের এই সমস্ত সমস্যাগুলো স্থায়ীভাবে দূর হয়ে যাবে, নয়তো 100% আপনাদের নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। সবার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যখন আমাদের ঠান্ডা লেগে যাবে বা সর্দি কাশির মতো সমস্যাগুলো হবে, তখন অবশ্যই আমাদের প্রচুর পানি খেতে হবে। এই অবস্থাতে আমাদের শরীরকে কোনো অবস্থাতেই ডিহাইড্রেটেড অবস্থায় ফেলানো যাবে না, অর্থাৎ আমাদের দেহকে অবশ্যই হাইড্রেটেড রাখা জরুরি, কেননা এর অনেক গুরুত্ব আছে। দ্বিতীয়ত, আমরা যে খাবার দাবারগুলো খাবো সেগুলো অবশ্যই গরম গরম খেতে হবে। আমরা রুটি খাই বা ভাত খাই বা ডাল খাই বা তরকারি, আপনি যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু আমাদের গরম গরম খেতে হবে। এইরকম সিচুয়েশনে আমাদের গরম গরম খাবার খাওয়া খুবই জরুরি। সর্দি কাশি হলে সাধারণত আমরা আদা চা খেয়ে থাকি, অর্থাৎ লাল চা বানিয়ে তাতে আমরা আদা মিশিয়ে খাই। কেন খাই? খাই এই জন্য যে এটি আমাদের শরীরটাকে আরাম দিয়ে থাকে। হ্যাঁ, আদার মধ্যে অনেক গুণাগুণ আছে যেগুলো এই পরিস্থিতিতে আমাদের আরাম দেয়, অর্থাৎ আদার ভেতর এমন কিছু অ্যান্টি ইনফ্লামেটরি গুণাগুণ বিদ্যমান যেগুলো আমাদের সর্দি কাশিতে খুবই কাজে দেয়। আপনাদের একটা ঘরোয়া রেমেডির কথা বলি। আগে 1 কাপ পানি নেবেন, তারপর এতে 1 চামচ আদা বাটা মিশ্রিত করে নেবেন। এরপর এই মিশ্রণটি ফুটিয়ে নেবেন। ফোটানো মিশ্রণটি অর্ধেকে নেমে এলে এতে 1 চামচ মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেয়ে নেবেন।
ফলে আমাদের যে সিজনাল সর্দি কাশিগুলো অ্যাটাক করে এগুলো থেকে অনেকাংশেই আমাদের রেহাই মিলবে। এছাড়া আমাদের গলায় যে খুশখুশি ভাব, গলা শুকিয়ে যাওয়া বা ইনফ্লামেশন কিংবা গলায় অস্বস্তি ভাব, নাকের শ্লেষ্মা বা সুরসুরি ভাব বা জ্বালাপোড়া ইত্যাদি সমস্যাগুলো অনুভূত হয়, সেগুলো যে পানি আদা বাটার মিশ্রণ ফুটানো এবং মধু মিশ্রিত করে খাওয়ার যে রেমেডির কথা উল্লেখ করলাম সেটা দিয়ে দারুণ আরাম পাওয়া যায়। এরপর আপনারা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন। 1 গ্লাস গরম পানি নিয়ে এতে কিছুটা পাতিল লেবুর রস মিশিয়ে নিন, সঙ্গে একটু মধুও মিশিয়ে নিতে পারেন। এবার এই মিশ্রণ চায়ের মতো করে খেতে পারেন। যদি আপনি 1 পোয়া পরিমাণ পানি নেন তাহলে একটা পাতিল লেবুর রস এবং 3 থেকে 4 চামচ পরিমাণ মধু মিশ্রিত করে নেবেন। এরপর সেটি সুন্দর মতো করে নেড়ে মিশ্রিত করে নিয়ে দিনে 2 বার আস্তে আস্তে করে চায়ের মতো করে পান করে নেবেন। এতে আমাদের সর্দি কাশির ক্ষেত্রে কাজে দেয়, মিউকাসগুলো ভেঙে পড়ে। আমাদের গলা এবং শ্বাসনালীতে যে মিউকাসগুলো জমে থাকে সেগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। এবার আসছি যাদের ক্ষেত্রে ঠান্ডা বা গরম লেগে সর্দি কাশি হয়, যাদের শুকনো খটখটে কাশি হচ্ছে, গলা একটা খুসখুসে ভাব, গলায় একটা অস্বস্তির ভাব হচ্ছে, তাদের কথায় এই জাতীয় রোগীদের জন্য একটি ঘরোয়া রেমেডির কথা আলাপ করব। এটি আপনাদের দারুণ কাজে আসবে ইনশাআল্লাহ। প্রথমেই শুকনো আদা নেবেন আরও গোলমরিচ। এরপর এগুলো গুঁড়ো করে পাউডার করে নেবেন, নিয়ে মিশ্রিত করে রেখে দিবেন। যখনই আপনার শুকনো কাশি হবে, গলা খুসখুস ভাব হবে, বারবার খক করে কাশি হবে, তখন এই সমস্ত ক্ষেত্রে এই আদা গোলমরিচের মিশ্রণটি 1 চিমটি নিয়ে জিভে বা গালে ধরে রাখবেন। যদি এটা আপনি মুখে ধরে রাখতে না পারেন বা ধরে রাখতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি একটু মিশ্রির টুকরো নিয়ে এর সাথে মিশ্রিত করে মুখে ধরে রাখতে পারেন। এতে এই মিশ্রণটি আপনি দীর্ঘক্ষণ গালে বা মুখে ধরে রাখতে পারবেন। দেখবেন এই মিশ্রণটি আপনার শুকনো কাশির ক্ষেত্রে দারুণ কার্যকরী হবে। এতে হলো শুকনো কাশি। যাদের ভেজা গাঢ় কফ আসে, যাদের বুকের মধ্যে কফ জমে আছে, কাশির সাথে কফ আসে কিন্তু তারপরেও পরিষ্কার হতে চায় না, বারবার কাশি আসে, তাদের ক্ষেত্রে কি করব? এই রকম পরিস্থিতিতে আপনারা হলুদের শেকড় নিয়ে গুঁড়ো করে নেবেন। এরপর এর সাথে পানি মেশাবেন এবং পরিমাণ মতো মধু মিশিয়ে এই মিশ্রণ আপনারা দিনে 2 থেকে 3 বার পান করবেন। অথবা এর পরিবর্তে মৃদু উষ্ণ 1 গ্লাস দুধ নিয়ে এতে 1 চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন, নিয়ে দিনে 1 থেকে 2 বার পান করতে পারেন। এতে আপনার বুকের ভেতরে জমে থাকা কফ বা আপনার শ্বাসনালীতে জমে থাকা কফ বা ফুসফুসে জমে থাকা কফ বা মিউকাস গলে বের হয়ে আসবে এবং আপনাকে একটা স্বস্তির ভাব জাগিয়ে দেবে। এরপর যে রেমেডির কথা বলবো সেটি হচ্ছে পুদিনা পাতা। আপনাদের যাদের ঘন কফ আসে বা গাঢ় কফ আসে, যাদের সাইনোসাইটিস বা নাকজাম ভাব আছে, তাদের ক্ষেত্রে এই পুদিনা পাতার রস দারুণ কার্যকরী। এর ভেতর মেন্থল থাকাতে এটি জমে থাকা ঘন কফকে ভেঙে আমাদের স্বস্তি এনে দেয়। এই মেন্থল আমাদের গলা দিয়ে দেহে প্রবেশ করলে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসে বা কুলিং ভাব আসে। আমাদের গলায় বা নাকের ইনফ্লামেশনে দারুণ আরাম এনে দেয় এই পুদিনা পাতার রস। এরপরে যে খাবারটির কথা আসে সেটি হচ্ছে গরম গরম স্যুপ। সর্দি কাশিতে গরম গরম স্যুপ দারুণ কার্যকরী একটি রেমেডি। এই স্যুপে বিভিন্ন রকম উপাদান যেমন পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। এই উপাদানগুলো দিয়ে তৈরি করা স্যুপ যখন আমরা খাই তখন এর ফ্লেভার আমাদের বুকে, গলায় বা শ্বাসনালীতে জমে থাকা কফগুলোকে গলিয়ে ফেলতে সাহায্য করে এবং আমাদের দারুণ স্বস্তি এনে দেয়। সবশেষে যে কথাটি বলবো তা হচ্ছে, যারা নিয়মিত এই সর্দি কাশিতে ভুগে থাকি তাদের প্রত্যেক দিন একটু উষ্ণ গরম পানিতে লবণ দিয়ে কুলি করার বা গার্গেল করার অভ্যাস তৈরি করে নিতে হবে। এতে হবে কি, আমাদের গলায় বা টনসিলে যে জীবাণুগুলো থাকবে সেগুলো
নষ্ট হয়ে যাবে। আমাদের গলার বা নাকের প্রদাহ বা ইনফ্লামেশন থেকেও আমাদের মুক্তি এনে দিবে এই গরম পানির গার্গল। এছাড়াও আপনি নিয়মিত গরম পানির যে ভাপ সেটা নাক দিয়ে টেনে নেওয়ার অভ্যাস করতে পারেন। এটিও আমাদের বুকে কিংবা শ্বাসনালীতে জমে থাকা কফ গলাতে সাহায্য করে। সম্মানিত সুধী, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দেবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ সকল অবস্থায় আমাদের সহায় হোক।